Okay, boss. Today we learn a new chapter, which is data rearrangement, chapter 13. It's so much easy chapter, and if you hear carefully or listen carefully, you can solve this all sort of problems. Okay. Okay. I'm going to mute yourself. Some noise. Okay, I'm muting all of you. Our chapter is data rearrangement. Okay, so in this chapter, we will learn how to make a table from a from some sort of data. Okay, here this is the data which is not in a table, which is random data, but we have to make a table with this data. Okay, so this is a for example, you are in the previous class, you are section A, so or section E, whatever. This is the number of a class. Okay, somebody have got 25, somebody have got 24, somebody 15, 20, 23, 29, 26, 17, and 26, and then and so on. So we have to make a table of this data or information with this class interval. In this question, we have several numbers which is not arranged. We have to arrange the numbers in table. We have the lowest value. First of all, we have to think the lowest value. The lowest value and the highest value. Here, the lowest, look at this. The lowest value is 9, maybe 8. The lowest value is 8. And the highest value. The highest value is 26. Yes, 29. The highest value is 29. So first of all, we have to find out the lowest value and the highest value. So the highest value is 29 and the lowest value is 8. We have to make a table from within this number 8 and 29. So we have to make a round figure. So we take 5 to 29. There is two number 8, and we put a tally for 8, and then 9, we put a tally for 9. Okay, so we have the process is the process. I'm repeating this. Okay, first of all, at first we have to select, we have to determine the lowest and highest number. Then we have to make a table. 3 column, class interval, tally, and number. Okay, then we have to make this like this way, that 25 is in this row. Okay, this is 25. Okay. And then 24 should be in this row, 24. Okay, then 15 should be in this row, 15. Then 20
20 should be in this room. Okay, then 23 should be in this row. 29 should be in here. 26 should be in here. And then 17 should be in this row. 22 should be here. 26 should be here. Okay. Then 14 should be here, this row. 18 should be here. And then 24 should be here. And after putting 4 tally, in the number 5 should be crossing. Okay. 26 should be here. We should cross section. Okay. Then 8 should be in this first row. Then 27 should be here. 25 should be here. And 9 should be here. So this is the tally. From this tally we can say that from 5 to 9 okay, I'm going to you. Do you understand it or not? Somebody want to say something? Okay. Yeah, we understand. Yes, sir. Okay. Understand. Acha, jara bujhuni, tara arektu monojog dao. Ami abar bujhabo. Hey, ami tale ya kore dichi. Mute kore dichi. Hey, tumra khata kolom ni amar sathe sathe onko korte thako. Korte thako. Acha, amra arekta problem korbo tokhon bujhe jaba. Eta first ta to. আচ্ছা আরেকটা করব আমরা আচ্ছা দেখো 5 থেকে 9 এ কয়টা আছে দুইটা ট্যালি থেকে বললাম 1 2 10 থেকে 14 এ আছে একটা 15 থেকে 19 এ আছে তিনটা 1 2 3 20 থেকে 24 ও আছে পাঁচটা 1 2 3 4 5 25 থেকে 29 এ আছে সাতটা টোটাল আছে 18টা ঠিক আছে এই হচ্ছে আমার টোটাল নাম্বার মানে সবগুলোকে যোগ করলে 18 জনের নাম্বার এখানে দেওয়া আছে আর ট্যালিগুলোর হচ্ছে কাউন্টিং এটা হচ্ছে 1 দুইটা হলে এরকম তিনটা হলে এরকম চারটা হলে এরকম পাঁচটা হলে চারটার পরে কোনাকুনি একটা দেব ছয়টা হলে আরেকটা সাতটা হলে আরেকটা এরকম ওকে তাহলে কেউ একজন বলছো বুঝো নাই হ্যাঁ তো তার জন্য আমি আরেকটা আচ্ছা এটার নাম্বারটা তো বুঝছো ট্যালি থেকে আমি নাম্বার কাউন্ট করলাম আচ্ছা বুঝো নাই যারা যারা দুই একজন আছো তাদের জন্য আমি কি এটাকে চেঞ্জ করি হ্যাঁ তাদের জন্য আমি নতুন একটা করি এইটার করব এটা ট্যালি করব টেবল করব এইটার জন্য আমি টেবল করব আচ্ছা তাহলে তোমাদের কাছে একটু যাই এর আগেরটা কি বুঝেছো কিভাবে টেবল यस স্যার টেবল করতে यस স্যার বুঝছি স্যার আচ্ছা যারা বুঝো নাই তাদের জন্য হচ্ছে এখন আমি আরেকটা করতেছি হ্যাঁ যারা বুঝো নাই দুই যদি দুই একজন থাকো এটা করলে পুরোপুরি বুঝে যাবে এখানে এই ডাটা গুলো আছে অবিন্যস্ত অ্যারেঞ্জ নাই করবো হ্যাঁ আচ্ছা আমি মিউট করে দিচ্ছি একটু মনোযোগ দাও আমার সাথে সাথে করো তাহলে বুঝতে পারবা ওকে তারপর দেখো হ্যাঁ এখানে দেখো এই একটা সেকশন বি এর রেজাল্ট দেয়া আছে কে কত পেয়েছে ধরো 30 এ কে কত পেয়েছে নাম্বার 30 নম্বরের পরীক্ষা হয়েছে ম্যাথে কে কত পেল হ্যাঁ তো এখন দেখো এটাকে আমি টেবিলে সাজাতে হবে টেবিলে সাজাতে হলে প্রথমে কি করতে হয়
একটা টেবিলের ড্র করতে হয়, তাই না? ওকে, এন্ড এখানে তিনটা করতে হয়, ফার্স্ট হচ্ছে ক্লাস ইন্টারভাল, ট্যালি, নাম্বার। এটা হচ্ছে ক্লাস ইন্টারভাল, ক্লাস ইন্টারভাল। ট্যালি, নাম্বার, ওকে। তাহলে এটা আমি গ্রাফ করব। এখন হচ্ছে আমার প্রথমে যেটা ফাইন্ড আউট করতে হবে, সবচেয়ে হাইয়েস্ট কোনটা, সবচেয়ে লোয়েস্ট কোনটা। এখন দেখো এই যে নাম্বার গুলো পাইছে এর মধ্যে সবচেয়ে লোয়েস্ট হচ্ছে কোনটা, সবচেয়ে লোয়েস্ট হচ্ছে এটা, যদি আমি ভুল না করে থাকি, 6। হ্যাঁ, তারপর সবচেয়ে হাইয়েস্ট কত পাইছে, সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে তোমার মনে করো 29। হ্যাঁ, তাহলে হাইয়েস্ট হচ্ছে 29, লোয়েস্ট হচ্ছে 6। তাহলে এখানে আমি 30 কে কত পাইলো, এটা নাম্বারটা ক্লাস ইন্টারভ্যালটা, তাহলে 6 যেহেতু আমি 5 থেকে শুরু করি, 5 থেকে 9, 5 থেকে 9 একটা, 5 থেকে 9 পাঁচটা করে, 5 থেকে 9 পাঁচ হয়, 5 6 5 6 7 8 9, পাঁচটা দেখো, 5 6 7 8 9, ইন্টারভাল আমি 5 নিলাম, ক্লাস ইন্টারভাল 5। তারপর হচ্ছে তোমার 10 থেকে 10 to 14, দেন হচ্ছে তোমার 15 to 19, তারপর হচ্ছে 22 24 24, তারপর হচ্ছে 25 to 29। তাহলে এই হচ্ছে আমার মোট। তাহলে এখানে হচ্ছে আরেকটা ভাবে আমি টোটাল কত হইলো সেটা করব, টোটাল তাহলে আমি প্রথমে টেবিলটা ফর্ম করলাম, টেবিল ফর্ম করার পরে এখন হচ্ছে নাম্বার গুলো আমি বসাবো, নাম্বার গুলো বসাবো 12। আচ্ছা, টেবিলটা কিভাবে ফর্ম করলাম সেটা কি বুঝেছো তোমরা? আমি তোমাদের কাছে ফিরতেছি, হ্যাঁ বলবা আমি টেবিলটা কিভাবে করলাম সেটা বুঝছো কিনা? লিখতে পারবো টোটাল? লিখতে পারবা, এক জায়গায় লিখ লইছে। আচ্ছা, আমি একটু এরেজ করে দিই। ওকে স্যার। স্যার, যে ক্লাস ইন্টারভ্যালের নাম্বার গুলো কি কিভাবে বানাবো, যে 5 থেকে 9 এগুলো কি নিজেরা বানাতে হবে? হ্যাঁ, এটা নিজেরা বানাতে হবে, এটা নিজেরা বানাতে হবে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি একটু এডিট করে দিচ্ছি, একজন প্রশ্ন করছিল এটার জন্য। হ্যাঁ, তোমরা এইভাবে দিবা। ওকে, এই মিউট করে দিচ্ছি আমি। ওকে, তারপর হচ্ছে না স্যার, মিউট করেন না। আচ্ছা, তাহলে যে কথা বলবো তার কিন্তু আমার কাছে নাম চলে আসে, কে নয়েজ করে, আমি কিন্তু এটা মার্ক করে রাখবো, তাকে আমি ফাইনাল পরীক্ষায় নাম্বার কম দেবো। ঠিক আছে, একটু চেক করেন। আচ্ছা, চ্যাট বক্স চেক করব। আচ্ছা, নয়েজ কে করতেছে তার ছবি আমার কাছে বেশি উঠে চ্যাট বক্সে। উই হ্যাভ ডান টেলিমার্কস ক্লাস 4। ওকে, তোমরা ক্লাস 4 এ করেছো স্যার, আই রিড দ্য বক্স, দ্য টোটাল নাম্বার ইজ ওকে, অনেকেই করছো, থ্যাংক ইউ বাবা স্যার, ইউ আর ইউজিং
Microsoft Office PowerPoint presentation. Then you can shape. আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই এইভাবেও করা যায় অসুবিধা নাই তোমরা বুঝতে পারলে হইছে হ্যাঁ আমি তাড়াতাড়ি করার জন্য করছি আচ্ছা দেখো প্রসেসটা দেখো এখন শুরু থেকে আমরা শুরু থেকে শুরু করব দেখো এই যে 12 টা কোন রুটে পড়বে আমরা ক্লাস ইন্টারভ্যাল নিয়েছি 12 টা হবে 10 থেকে 14 এর মধ্যে ট্যালি দেব আমরা কোথায় এই একটা 12 14 14 টা কোথায় আবার এটার মধ্যেই তারপর 24 24 টা কোন রুটে হবে এই রুটে 29 28 29 আচ্ছা কোথায় ছিলাম আমরা 29 এ তাই তো তারপর 12 12 টা হবে এই যে এখানে তারপর 6 6 হবে এখানে তারপর 22 22 টা হবে এখানে 28 28 হবে এখানে তাহলে আমার এখানে কত হলো 3 এখানে 5 এখানে 2 এখানে 3 এখানে 6 তাহলে টোটাল হলো 9 হচ্ছে আর হচ্ছে 11 20 আচ্ছা আমি মনে হয় একটা 24 টা মনে হচ্ছে 4 হলে 10 10 20 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 বুঝতে পেরেছো কিভাবে আমরা একটা টেবিল করব স্যার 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 আচ্ছা আচ্ছা যদি তোমরা বুঝে স্যার একটা প্রশ্ন ছিল বলো স্যার 25 টু 29 গ্রুপে এখানে তো পাঁচটা আপনি ছয়টা লিখেছেন স্যার আচ্ছা দেখো 25 আমি বললি দেখো 25 থেকে 29 এ দেখো এক একটা দুইটা তারপর তিনটা তারপর চারটা পাঁচটা ছয়টা ঠিক আছে আমি ঠিক লিখেছি আচ্ছা তাহলে তোমরা এখন করবা আমি তো করলাম তোমরা কতটুকু বুঝছো এটা বোঝার জন্য তোমাদেরকে এখন করতে দেব হ্যাঁ यस স্যার ওকে স্যার এটা করো এখানে হচ্ছে ক্লাস 5 টা বাদ শুধু 4 দিছি আমি হ্যাঁ 5 নাই হ্যাঁ তাহলে এটা করো হচ্ছে 1 করো যে এইখানে গ্রেড 4 এর ছেলেদের কে কতক্ষণ পড়াশোনা করে তাদের একটা স্টাডি টাইম দেয়া আছে হ্যাঁ এখন তোমরা করবে একটা নিচে দাও হ্যাঁ শুধু 4 এর আমি বলি এখানে এই অঙ্কটা করো 1 করো যে এখানে বলছে যে এই টেবিল থেকে
রেজাল্ট অফ দ্য সার্ভে টাইম হাইয়েস্ট, হ্যাঁ এটা হচ্ছে মানে হাইয়েস্ট কত আর লোয়েস্ট কতটা বের করো, হাইয়েস্ট আর লোয়েস্ট, শুধু হাইয়েস্ট আর লোয়েস্ট বার করব, হ্যাঁ প্রথমে হাইয়েস্ট আর লোয়েস্ট। আপনি কি স্যার আপনি একটা एग्जांपल দিবেন, যেমন মনে করে এখানে হাইয়েস্ট হচ্ছে এর আগের গুলো করেছিলাম আমি, যে এর আগেরটা হাইয়েস্ট হচ্ছে কত 29, লোয়েস্ট হচ্ছে 6 29, আর এটাতে হাইয়েস্ট হবে কত, তো আমরা টেবিল বানাবো কোন স্যার, এরকম টেবিল বানাবো, আচ্ছা টেবিল বানাবো, হ্যাঁ 90 স্যার, 90 স্যার, হাইয়েস্ট 90 স্যার, হাইয়েস্ট 90 আর লোয়েস্ট 10, আচ্ছা লোয়েস্ট 10 স্যার, এখন তোমরা এটা দিয়ে টেবিল করো, হিস্টোগ্রাম করা লাগবে না, টেবিল করো, এটা টেবিলটা করো স্যার, আগে চলে যাবেন হিস্টোগ্রাম পরে শিখাবেন, হিস্টোগ্রাম নেক্সট ক্লাসে শিখাবো, হ্যাঁ ওকে স্যার, উপরে একটা লেখা আলাদা আলাদা না একসাথে, হ্যাঁ হিস্টোগ্রাম টেবিল করো, টেবিল করে সবাই ছবিটা ওই স্যার ক্লাস ইন্টারভাল কি স্যার, আমি ইচ্ছামতো বানাতে পারবো, ক্লাস ইন্টারভাল ইচ্ছামতো দিবা, ক্লাস ইন্টারভাল চাইলে তো কেউ পুরাটাই নিতে পারবে একেবারে, না না পুরাটা নিলে হবে না, তিন চারটা বা পাঁচটা নিলে ভালো হয়, যদি 10 থেকে ধরি তাহলে স্যার 10 কে কাউন্ট করতে হবে না, হ্যাঁ 10 কাউন্ট করতে হবে, হ্যাঁ তোমরা এরকম ধরো 10 থেকে 20 তারপর 11 হয় স্যার, তো আমি স্কিপ ক্লাস 11 হয় স্যার, 10 থেকে 19 পেতে হবে তাহলে স্যার, হ্যাঁ হ্যাঁ 11 থেকে ধরো এরকম ধরো 10 থেকে তোমার 19 यस স্যার, কিভাবে ধরো অথবা 10 থেকে 29 এভাবে ধরতে পারো, 10 থেকে 29 30 থেকে 10 থেকে 30 হলে তো তিনটা হয়ে যায়, আরেগুলো লাস্ট করে করা যাবে না, হ্যাঁ করা যাবে স্যার, 10 থেকে 20 21 থেকে 30 এভাবে করলে হবে না, 10 থেকে 10 থেকে না তাহলে আবার 11 থেকে ধরতে হবে, যে বুঝছো 10 থেকে ধরো হচ্ছে 20 10 থেকে হচ্ছে 29 ধরো 10 থেকে 10 থেকে 20 ধরে 100 এ নিয়ে যাব, আচ্ছা ঠিক আছে করতে পারো, 10 থেকে 20 তারপর হচ্ছে 30 থেকে 40 স্যার আমি 10 থেকে 30 করেছি, আচ্ছা করো স্যার 10 থেকে 20 তারপর 21 থেকে 30, এটা হয় না 10 থেকে 20 হলে 21 থেকে আবার হয় না, 11 থেকে হইলে হয় সবগুলো মিলতে হয়, 10 থেকে তুমি ধরো তোমার 29 তাহলে আবার 30 থেকে লাস্টে তো 9 থাকা লাগবে, হ্যাঁ স্যার আমি করেছি 10 টু 30 40 টু 60 আর 70 টু 90, আর 10 31 কই গেল, 31 থেকে 42 মাঝখানে নাম্বারগুলো কই যায়, আচ্ছা ঠিক আছে হবে পড়ো, আচ্ছা আমি করে দিচ্ছি দেখো, না স্যার আমরা করি স্যার প্লিজ স্যার করুন, তোমরাও করো আমি ইন্টারভালটা করে দেখি কিভাবে ভালো, ওকে স্যার করে দাও, নয়েজ করতেছো মিউট করে রাখো নিজে দেখে, আই অ্যাম
please mute yourself. উত্তর 19 আসছে আর 20 আসছে আচ্ছা আচ্ছা তোমরা করতে থাকো আমারটার সাথে মিলাবা দেখি আমারটার সাথে যারটা মিলে তারটাই হবে স্যার আমার তো মিলেছে 9209 তার সেম টু সেম হয়েছে ওকে দেন আমারও একমতই হয়েছে আচ্ছা মিলাও যারা যাদেরটা হয় নাই দেখি ওই তাদেরটা বোঝা যাবে হ্যাঁ আপনাদের জবাব দিয়ে তো আমারও আচ্ছা তাহলে প্রথমে দেখো কিভাবে করবা 30 30 কোথায় পড়বে 30 হচ্ছে এটাতে তারপর 90 90 হবে এটাতে তারপর 40 40 হবে তোমার এটাতে 10 10 এটাতে 50 এটাতে 40 40 আবার এটাতে তারপর 80 80 হচ্ছে এটাতে 60 60 হচ্ছে এটাতে 40 40 হচ্ছে এটাতে 80 80 হবে আবার এটাতে 60 60 হবে তোমার এটাতে দেন 80 80 আবার এটাতে 20 20 হবে এটাতে 60 60 হবে এখানে 20 এখানে 70 70 এখানে 50 50 হচ্ছে এখানে পাঁচ নাম্বারটা কোনা কোনে দিতে হয় তারপর হচ্ছে 10 10 হবে তোমার এখানে 70 70 এখানে আবার 60 60 এখানে তাহলে এটা হচ্ছে 4 4 6 5 1 টোটাল হবে টেবল বুঝতে পেরেছো কিভাবে আমরা ডাটাকে টেবিলে অ্যারেঞ্জ করব এটা ক্লিয়ার সবাই ইয়েস স্যার আচ্ছা এই ডাটা থেকে আমরা কিভাবে হিস্টোগ্রাম করতে পারি দেখো হিস্টোগ্রামটা একটু দেখো আমি এখানে একটা দেখতে আমি সবাইকে মিউট করে দিচ্ছি আমি হিস্টোগ্রামটা একটু দেখাবো হিস্টোগ্রামটা করার জন্য গ্রাফ লাগে অবশ্য গ্রাফ ছাড়া করাটা খুব টাফ বিষয় তারপর আমরা চেষ্টা করতেছি করার জন্য তাহলে এখানে হচ্ছে আমরা ইন্টারভাল নেব কত তোমার 10 থেকে তাহলে এটা 0 এটা 0
আর হচ্ছে এখানে হবে 10 ধরো এটা 10 তারপর হচ্ছে 20 তারপর এটা 30 40 50 60 গ্রাফ পেপারে এগুলো দাগ গুলো থাকে আমার কষ্ট করে দেয়া লাগছে যেহেতু আমার গ্রাফ পেপার নেই হ্যাঁ এখন 70 80 90 তারপর হচ্ছে 100 110 110 তাহলে দেখো 0 থেকে 10 এ নাই 10 থেকে 30 10 থেকে যে 29 এখানে আছে কত আচ্ছা আচ্ছা এখানে দেখো 1 1 2 1 2 3 4 5 6 7 তারপর এখানে দেখো এই 10 থেকে 10 থেকে কত 29 10 থেকে 29 কত আছে আমার 4 তাহলে 10 থেকে 29 হবে 4 পর্যন্ত উচ্চতা 4 তারপর হবে তোমার 30 থেকে 49 এটাও 4 30 থেকে 49 এটাও 4 তারপর হচ্ছে 50 থেকে 69 6 50 থেকে 69 কত 6 69 মানে 70 পর্যন্ত হবে কাছাকাছি তারপর হচ্ছে 70 থেকে 79 70 থেকে কত 89 5 70 থেকে 89 5 তারপর হচ্ছে 90 থেকে এটা 1 90 থেকে হচ্ছে 110 পর্যন্ত 1 তাহলে আমরা গ্রাফে করব স্কেল দিয়ে তাহলে সুন্দর হবে হ্যাঁ বুঝতে পেরেছো এখন কি ক্লিয়ার হিস্টোগ্রামটা আমি তোমাদেরকে আনমিউট করে দিচ্ছি यस স্যার বুঝতে পেরেছো স্যার আমরা কি एग्जामে গ্রাফ পেপার পাবো হ্যাঁ एग्जामে তোমাদেরকে গ্রাফ পেপার আবার একটু বুঝাবেন স্যার আমি বুঝতে পারিনি আচ্ছা একটু সাইলেন্ট থাকো আমি বুঝাচ্ছি আরেকবার বুঝাচ্ছি আমি একটু সাইলেন্ট থাকো হ্যাঁ আমি আচ্ছা মিউট করে বুঝাচ্ছি স্যার আমার একটা প্রবলেম হচ্ছে স্যার বলো আপনি যে না 10 থেকে 14 এর আপনারা ও স্যার হচ্ছে 10 থেকে 14 এগুলো কি আপনারা ও বুঝতেছি না আরেকবার বলো স্যার গ্রাফ পেপার কি আইকে করা যাবে গ্রাফ পেপার আইকিয়া করা যাবে অথবা গ্রাফ পেপার দেওয়া হবে হ্যাঁ আচ্ছা আমি বুঝাচ্ছি দেখো একটু খেয়াল করো দেখো আমাদের যে নাম্বারটা আছে নাম্বারটাকে আমরা গ্রাফে ইনপুট করব তাহলে ওয়াই এক্সিসে এই উপর দিকে হবে নাম্বার আর নিচের দিকে হবে হচ্ছে ক্লাস ইন্টারভাল ক্লাস ইন্টারভাল 10 থেকে 29 পর্যন্ত আমাদের আছে নাম্বার কত 4 তাহলে 4 পর্যন্ত আমরা একটা তোমার রেকটেঙ্গেল বা আঁকবো বুঝছো উচ্চ একটা এই ধরনের একটা শেপ আঁকবো ঠিক আছে তারপর হচ্ছে 30 থেকে 49 30 থেকে 49 এটাও কত 4 তো 4 পর্যন্ত একটা এরকম বক্স আঁকবো তারপর হচ্ছে 50 থেকে 69 হচ্ছে আমাদের 6 50 থেকে 69 পর্যন্ত 6 পর্যন্ত উচ্চতার একটা এরকম শেপ আঁকবো হ্যাঁ তারপর হচ্ছে 70 থেকে 89 5 70 থেকে 89 এ আমরা কি করব 5 পর্যন্ত একটা বক্স আঁকবো উচ্চতা 5 আর দুই পাশ তো মিলাই দেব তারপর হচ্ছে 90 থেকে 109 কত আছে 1 1 বরাবর একটা আমরা এই বক্স আঁকবো ঠিক আছে এটাই হচ্ছে হিস্টোগ্রাম আচ্ছা তাহলে বুঝেছো নিশ্চয়ই আমি তোমাদেরকে HW দিচ্ছি হ্যাঁ ক্লিয়ার বুঝতে পেরেছো यस স্যার আচ্ছা তাহলে यस স্যার আমি স্যার ক্লাসের মাত্র 4 মিনিট আছে 4 মিনিট বাকি এখন আমি আর কিছু করব না শুধুমাত্র তোমাদেরকে HW দেব দুইটা ক্লাস আছে ফোর এর টা আমি করেছি ফাইভ এর টা করা হয়নি তোমরা ফোর ফাইভ দুইটাই করবা ঠিক আছে
বুঝতে পেরেছো এক্সারসাইজ স্যার আমি টেবিলটা স্যার 1 থেকে স্যার 49 পর্যন্ত নিচ্ছি তারপর 50 থেকে 90 পর্যন্ত নিচ্ছি এত শর্ট হবে না এত শর্ট হলে হয় না আর একটু বাড়ায় চার পাঁচটা ইন্টারভাল দিতে হয় বুঝছো তুমি দুইটা ইন্টারভালে করে ফেলছো কোনটা করবো আচ্ছা এইজগুলো হচ্ছে 150 পিসটা শেষ হয়ে যাবে নো স্যার লাগবে না আমি বলি লাগবে 4 এর জন্য করতে হবে 5 এর জন্য করতে হবে আলাদা আলাদা স্যার হোমওয়ার্ক কি পুরোটা পুরোটা 1 পুরোটা 1 পুরোটা ওকে স্যার আচ্ছা 1 এর যা যা আছে 4 এর জন্য 5 এর জন্য 1 2 3 সব করবা হ্যাঁ স্যার আপনি 4 5 দিলেন না আমি বলি আমি 4 এরটা করে দিছি আর 5 এরটা তোমরা করবা এবং নো স্যার স্যার আপনি নিচের দিকে যান নিচের দিকে যান চেষ্টা করবা না পারলে অসুবিধা নেই কিন্তু প্রথম তিনটা করতেই হবে ঠিক আছে হ্যাঁ একের প্রথম তিনটা চার এবং পাঁচ চার এবং পাঁচ চেষ্টা করতে না পারলে আমি করে দেব ওকে স্যার ওকে ওকে স্যার পর্যন্তই ক্লাসের টাইম শেষ আল্লাহ হাফেজ ওয়া আলাইকুম আসসালাম